আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে চলে এসেছি স্যামসাং এর শোরুমে। তো আমি আজকে এটার ভেতরে যাচ্ছি অ্যান্ড এখানকার কিছু ফ্রিজ আপনাদেরকে দেখাবো। তো এখানকার কিছু ফ্রিজ আমি আপনাদেরকে দেখাবো। এখানে হিউজ পরিমাণের ফ্রিজ আছে। এর আগে আমার চ্যানেলে আপনারা দেখতে পেয়েছেন ওয়ালটন অ্যান্ড সিঙ্গারের কিছু ফ্রিজের কালেকশন। আজকে আমি আপনাদেরকে স্যামসাংয়ের ফ্রিজের কিছু কালেকশন এবং এটার ডিটেলস দেওয়ার চেষ্টা করব। তো সেজন্য আমাকে হেল্প করছে ভাই, আপনার নাম? মোহাম্মদ মাহফুজুর রহমান। আচ্ছা, তার আগে আমি এখানকার কার্ডটা আপনাদের একটু শো করে দিচ্ছি। এটা হচ্ছে স্যামসাংয়ের কার্ড অ্যান্ড এটার ব্রাঞ্চ ম্যানেজার হচ্ছে ফয়সাল আহমেদ সরকার। অ্যান্ড এই যে হটলাইনটা দেখতে পাচ্ছেন, এটা আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব অ্যান্ড পুরো ডিটেলসটাই আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো আজকে কি দিয়ে শুরু করব? ফার্স্টে কি দিয়ে শুরু করব? ফার্স্টে আমাদের ফার্স্ট যে ডাইরেক্ট কুলিং যে ফ্রিজ আছে, জি, এই ফ্রিজ সম্পর্কে আমি আপনাদের একটু বলবো। আচ্ছা ভাইয়া, আমার মনে হয় আমরা ছোট থেকে শুরু করি, ঠিক আছে? ছোট। আর এই সাইজটা? হ্যাঁ, এটা আমাদের সবচেয়ে ছোট, এটা 218 লিটার। আচ্ছা, এটা হচ্ছে 218 লিটার। আমি একটু বাইরেরটা একটু দেখিয়ে নিই। এটার আরো কালার আছে। আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে 218 লিটারের স্যামসাং এর একটা ফ্রিজ। এটা ফ্রস্ট। এটা ফ্রস্ট। আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে কি উপরে নরমাল উপরে, আর নিচে ডিপ হবে। ডিপটা বক্স করা। ড্রয়ার সিস্টেম, চাইলে ড্রয়ার খুলে ব্যবহার করতে পারবেন। ও আচ্ছা, ড্রয়ার খুলে আপনারা ব্যবহার করতে পারবেন। অনেকে ড্রয়ার পছন্দ করেন না, সো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু ড্রয়ারটা খুলে ব্যবহার করতে পারবেন। আর এটা হচ্ছে নরমাল, ঠিক আছে? এটার প্রাইসটা ভাইয়া? এটা 36,900, 2000 টাকা ডিসকাউন্ট, এখন 34,900। আচ্ছা, আমরা এখানে একটু জানতে চাচ্ছি আপনাদের কিস্তির কোনো ব্যবস্থা আছে? আমাদের আপনি ক্রেডিট কার্ড থাকলে 6 মাসে 0% ইন্টারেস্টে নিতে পারবেন। আর পাশাপাশি আমাদের আরেকটা সুবিধা আছে, গভর্নমেন্ট জব হোল্ডার হয়ে থাকলে আপনার 3 মাসের একটা কিস্তি সহ কিস্তি ব্যবস্থা আছে আমাদের এখানে। এছাড়া নরমাল পিপলদের জন্য নগদ ক্যাশ আর কার্ডে হ্যান্ড ক্যাশে নিতে পারবেন। মানে তাদের জন্য কোনো কিস্তির সুবিধা নাই? আচ্ছা ঠিক আছে, তাদের জন্য কোনো কিস্তির সুবিধা নাই। তো এটা হচ্ছে মানে প্রাইসটা আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমরা মানে এই ইয়ারে আরেকটা ভার্সন দেখতে চাচ্ছি। এটা কত সেফটি? এটা আপনার 218 লিটার। 218 লিটার। আচ্ছা, এটা হচ্ছে 218 লিটার। আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে রেড চকলেট, একটা চকলেটি কালার একটা। আচ্ছা, এটা একটু ভেতরটা আমরা একটু যদি দেখি। আচ্ছা, এটা হচ্ছে নর্মাল, ঠিক আছে? এটা হচ্ছে নর্মালে বেশ খানি জায়গা আছে। আর এটা হচ্ছে ডিপটা আপনারা খুলে ইউজ করতে পারবেন, ঠিক আছে? হ্যাঁ, এটা আপনারা ডিপটা খুলে ইউজ করতে পারবেন। এটার প্রাইসও কি সেম? এটা হলো আপনার 36,900, এটাতে আপনি ডিসকাউন্ট। এটাতে আমাদের আরেকটা অফার আছে, সেটা হলো এক্সচেঞ্জ অফার। আপনার বাসায় যদি পুরাতন কোনো ফ্রিজ থাকে তাহলে আমাদের সাথে এক্সচেঞ্জ করতে পারবেন। এটা কি শুধু স্যামসাং এর ক্ষেত্রেই নাকি অন্যান্য? যে কোনো ব্র্যান্ডের ফ্রিজের সাথে এক্সচেঞ্জ করতে পারবেন। সেক্ষেত্রে আমরা ক্যাটাগরি অনুযায়ী দিই, যেমন নষ্ট থাকলে একটা প্রাইস পাবেন, মরিচা থাকলে মানে নট ওয়ার্কিং মানে সেমি ওয়ার্কিং থাকলে একটা, আর একটা ফুল ফ্রেশ, তিনটা ক্যাটাগরিতে আমরা এক্সচেঞ্জ করি। এটা যে কোনো ব্র্যান্ডের হলেই হবে। ও আচ্ছা ঠিক আছে, নাইস একটা অফার। এটা সব স্যামসাং এই তো একই অফার নাকি? হ্যাঁ, স্যামসাং সব। যেমন আমাদের এক্সচেঞ্জ অফার আপনি আমাদের টেলিভিশনও করতে পারবেন, যে কোনো ব্র্যান্ড আর কি, যে কোনো ব্র্যান্ড। এসিও করতে পারবো? এসি আপাতত বন্ধ আছে আমাদের। ওয়াশিং মেশিনে করতে পারবেন আর মাইক্রোওয়েভ ওভেনে করতে পারবেন। ওকে গুড। এটাও কি একই মানে এটা কত? এটা একেবারে আমাদের লেটেস্ট কালার, এই কালারটা আসছে নতুন। এটা কত লিটার? এটা 218 লিটার। 218 লিটার। ফার্স্টের মধ্যে আমাদের এই কালার একই মডেল, শুধু কালার ভিন্ন। আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে তিনটা কালার ওনারা রেখেছে। এই যে একটা কালার সিলভার কালার, দেন হচ্ছে একটু খয়েরি যে একটা কালার আছে সেটা, এন্ড দেন এটা অ্যাশ কালারের মধ্যে। এটা কি পার্পল পড়ছে? আচ্ছা ঠিক আছে, এটা পার্পল পড়ছে। তো এটা হচ্ছে তিনটা কালার, 218 লিটার, ঠিক আছে? সেম কস্ট দেখতে পাচ্ছেন, 36,900 টাকা। অ্যান্ড ভাইয়া বলে দিয়েছে যে সুবিধা কাদের ক্ষেত্রে আছে, ঠিক আছে? এখন আমরা কোথায় মানে একটু ইয়ার দিকে যাই। এবার আমাদের হলো টুইন কুলিং সম্পর্কে আমি একটু বলি। যেমন আপনার স্যামসাং এ ফার্স্ট হলো আপনার ডিপের জন্য আলাদা কুলিং ফ্যান এবং নরমালের জন্য আলাদা কুলিং ফ্যান পাবে, যেটার কারণে কাস্টমার হলো 5টা মোডে কনভার্ট করতে পারবে। যেমন আপনার নর্মাল মোড, উপরে ডিপ থাকে, নিচে নর্মাল।
আর এক্সট্রা ফ্রিজ চাইলে কাস্টমার সম্পূর্ণ ফ্রিজটাকে নর্মাল করে রাখতে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে এটার কি মানে বিশেষত্ব? আচ্ছা, এটা কত লিটার? এটা 321 লিটার। আমাদের 321 লিটার থেকে ম্যাক্সিমাম ফ্রিজে আমাদের হলো টুইন কুলিং। আচ্ছা ঠিক আছে, মানে এটা যদি আপনারা চান তাহলে আপনারা নর্মাল রাখতে পারবেন, ডিপ এন্ড নরমাল দুটোটাই নরমাল করে রাখতে আর যদি মানে ডিপে খাবার আছে বাট নরমালি খাবার নেই, তাহলে নরমালটা অফ করে রাখতে পারবে। আবার নরমালি খাবার আছে, ডিপে খাবার নেই, ডিপটা অফ করে রাখতে পারবে। দারুণ একটা ফ্যাসিলিটি। আচ্ছা, এটা হচ্ছে 321 লিটারের একটা ফ্রিজ। আমি একটু দেখবো ভাইয়া এটার ডিপটা। এটা হচ্ছে ডিপ। এটা কি ফ্রস্ট নাকি নন? এটা নো ফ্রস্ট। নন ফ্রস্ট। আচ্ছা, এটা নন ফ্রস্ট। হ্যাঁ, বরফ জমবে না। উপরে ডিপ, নিচে নরমাল হবে। ঠিক আছে, এই যে দেখেন ভিতরে লেখা আছে টুইন কুলার, টুইন কুলিং, সরি টুইন কুলিং প্লাস। তো এটা হচ্ছে ডিপটা, আর নর্মালটা বেশ বড়। ঠিক আছে, এই যে দেখেন নর্মালটা। ঠিক আছে, এই যে নর্মালটা। আর স্যামসাং এ আমাদের প্রত্যেকটা ফ্রিজে আপনি ডিজিটাল ইনভার্টার পাবেন, যেটার কারণে আপনার বিদ্যুৎ মানে ইলেকট্রিসিটিটা একবারে অ্যাকুরেট আসবে এবং বিদ্যুৎ বিলটা অনেক কম আসবে। আচ্ছা, এটা হচ্ছে ইনভার্টার। ঠিক আছে, আমাদের প্রত্যেকটা ফ্রিজে ডিজিটাল ইনভার্টার। আচ্ছা, এটাও কি সেম? একই, এটারই আরেকটা কালার। আচ্ছা, এটা পার্পল কালার দেখিয়েছি, এটা সেম, এটা হচ্ছে ব্ল্যাক কালার। ঠিক আছে, একই, মানে এটাও মানে টুইন কুলিং। এটা হচ্ছে ডিপটা, আর এটা হচ্ছে নর্মালটা। ঠিক আছে, আপনাদের যদি মানে বোঝার ক্ষেত্রে যদি কোনো প্রবলেম থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। অ্যান্ড আপনারা ভিডিওগুলো একটু খেয়াল করবেন। অনেকে আমার কাছে নাম্বার চান, অনেকে আমার কাছে বলেন যে ঠিকানাটা, অ্যাড্রেসটা। আমি কিন্তু সেটা সম্পূর্ণ আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিই। আপনারা একটু ডেসক্রিপশন বক্সটা চেক করলেই পেয়ে যাবেন। এটা কত লিটার ভাইয়া? এটা হলো 345 লিটার। এটা হচ্ছে 345 লিটার। ঠিক আছে, এটা হচ্ছে ব্ল্যাক কালার। আমি একটু দেখবো। উপরে ডিপ। এটাও কি সেম টুইন কুলিং? হ্যাঁ, এটাও টুইন কুলিং। আচ্ছা ঠিক আছে, এটা কিন্তু খুব সুন্দর একটা মানে ব্যবস্থা, যেটা বলবো। আচ্ছা, এছাড়া আমাদের প্রত্যেকটা ফ্রিজে আপনার কুল প্যাক আছে, যেটা আপনার বিদ্যুৎ চলে গেলে 12 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দিবে। তাই না? নাইস। আচ্ছা ঠিক আছে, এটা কি মানে এই টুইন কুলিং এর ক্ষেত্রেই নাকি প্রত্যেকটা ফ্রিজে? নো ফ্রস্টের প্রত্যেকটা ফ্রিজে আমাদের এই কুল প্যাকটা আছে। আচ্ছা, নন ফ্রস্টের প্রত্যেকটা ইয়াতেই ওনাদের এই ব্যবস্থাটা আছে। ঠিক আছে, যেহেতু গরম চলে এসেছে, অনেকেই মানে এক্সচেঞ্জের ব্যাপারে ভাবছেন, বা অনেকেই ভাবছেন নতুন একটা ফ্রিজ কিনবেন, অবশ্যই অনায়াসে চলে আসতে পারেন আপনারা স্যামসাংয়ে। তো এটা হচ্ছে নর্মালটা। ঠিক আছে, এই যে আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে নর্মালটা, বেশ বড়, বেশ ভালো জায়গা আছে। ঠিক আছে, এটা কি, এটা একটু বড় হবে না? এটা কত লিটার? এটা 315, সরি, এটা 415 লিটার। এটা হচ্ছে 415 লিটার। ঠিক আছে, এটা সিলভার কালার। এটার কোনো বিশেষত্ব আছে? এটা সেম টুইন কুলিং। টুইন কুলিং লিটার একটু বড়। আচ্ছা, এটা লিটারে বড়, টুইন কুলিং। এটাও ইনভার্টার। ঠিক আছে, এটা অনেক বড়। এটা হচ্ছে নর্মালটা। ঠিক আছে, আর আমাদের মশার ফ্রেশ জোন আছে, আপনার বিএসটি অনুমোদিত। আমাদের প্রত্যেকটা মানে বক্সে আপনার টুইন কুলিং যেগুলো 15 দিন পর্যন্ত আপনার শাকসবজিটা সতেজ থাকবে। 15 দিন পর্যন্ত? জি, টুইন কুলিং অনুমোদিত। আচ্ছা ঠিক আছে, এটা মানে 15 দিন পর্যন্ত থাকবে? আমাদের 15 দিন পর্যন্ত শাকসবজি সতেজ থাকবে। নাইস। আচ্ছা ঠিক আছে, এটা জানি কত লিটার বললেন? এটা 415 লিটার। 415 লিটার। ঠিক আছে, আপনারা কিন্তু যদি গাজীপুরের আশেপাশে থাকেন তাহলে অবশ্যই আমি যে অ্যাড্রেসটা দিয়ে দিব, আমার ডেসক্রিপশন এখানে আসবেন। আর যদি অন্যান্য শোরুমে তো সেম, তাই না? অন্যান্য শোরুমে সেম, অন্যান্য যেখানে যার হাতের নাগালে যেই স্যামসাং এর শোরুমটা আছে সেখানে চলে স্মার্ট প্লাজা যতগুলো আছে সব জায়গায় সেম প্রাইস, সেম অফারই পাবে। আচ্ছা ঠিক আছে, এটা কত লিটার ভাইয়া? আমাদের হলো এটা 415 লিটার মধ্যে। এটা গ্লাস ডোর, আমাদের গ্লাস ডোর। আচ্ছা ঠিক আছে, এটা আমাদের যেমন আমরা ওইগুলো বলছি 5-in-1 কনভার্ট করতে পারবে। আমাদের এই গ্লাস ডোরে এই মডেলটা আপনি 4-in-1 কনভার্ট করতে পারবেন। যেমন এটা হলো ডিপটাকে শুধু অফ করতে পারবেন না, ডিপটাকে নর্মাল করে রাখতে পারবেন, বাট ডিপটাকে অফ করতে পারবেন না। আর বাকি 4টা মোডে কনভার্ট করতে পারবেন। যেমন উপরে ডিপ, নিচে নর্মাল। এটা হলো নর্মাল মোড। চাইলে সম্পূর্ণটাকে নর্মাল করে রাখতে পারবেন। ডিপ চালু আছে, নর্মালে খাওয়ার নেই, সেক্ষেত্রে নর্মালটা অফ করে রাখতে পারবেন। সেক্ষেত্রে ঠিক থাকবে সবকিছু? হ্যাঁ ঠিক থাকবে। আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে ডিপটা। আপনারা বুঝেছেন কিনা জানি না।
তবু আপনারা একটু ভিডিওটা একটু মনোযোগ সহকারে মানে দেখলেই ভাইয়ার কথাটা বুঝতে পারবেন। দেখেন এটা হচ্ছে নর্মালটা, বেশ বড়। এটা জানি কত লিটার ভাইয়া? এটা 415 লিটার। এটা হচ্ছে 415 লিটার, ঠিক আছে। দেন আমরা কত লিটারে যাচ্ছি? ও এটার প্রাইসটা তো জানা হয়। এটার প্রাইস 84,900, 4,000 টাকা ক্যাশব্যাক আছে এখন, 80,900, পাশাপাশি এক্সচেঞ্জ অফারটা আছে 80,900। জি। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ওগুলোর প্রাইসও আমি জানি নেই, আমি এটার প্রাইস একটু বলে দিচ্ছি আপনাদেরকে। এটা 74,900, 4,000 টাকা ক্যাশব্যাক দিয়ে 70,900। 70,900 হ্যান্ড ক্যাশ। হ্যান্ড ক্যাশ। ঠিক আছে, এটার প্রাইস কি বলেছিলাম? বলিনি এটার প্রাইসটা। এটা 37, এটা হলো 62,900, 3,000 টাকা ক্যাশব্যাক দিয়ে 59,900। 59,900 টাকা পড়ছে। আচ্ছা ঠিক আছে, আপনাদেরকে আমি প্রাইসগুলো জানিয়ে দিলাম। এখন এটা কত লিটার? এটা হলো 465 লিটার। এটার 3টা ভেরিয়েশন আছে এর পাশে। আচ্ছা ঠিক আছে, 3টে কালার আছে আর কি। এটা হচ্ছে 465 লিটার। আচ্ছা, এটাও কি ইনভার্টার? ডিজিটাল ইনভার্টার 5-in-1 কনভার্ট করতে পারবেন, টুইন কুলিং। আচ্ছা ঠিক আছে, ডিপ হবে, এটা ডিপের সাইজটা একটু বেশি বড় হবে। মানে আপনারা যদি ডিপটা চালু রাখেন, নর্মালটা যদি বন্ধ রাখেন, সেক্ষেত্রে কোনো সমস্যাই হবে না। আর তারা তো বলে দিল যে তাদের এই যে নর্মালের যে বক্সটা দেখতে পাচ্ছেন, সেখানে 15 দিন পর্যন্ত খাবার সতেজ থাকবে। ঠিক আছে, এটা কি চাইলে আমরা আবার ডিপটা অফ করে দিতে পারি? জি, এটা চাইলে আপনি ডিপটাকে অফ করে নরমালটা চালু রাখতে পারবেন, আবার নরমালটা চালু রেখে ডিপটা অফ করে রাখতে পারবেন। দারুণ একটা মানে ব্যবস্থা। যাই হোক, এটা হচ্ছে ডিপটা, ঠিক আছে। আর এই যে নরমালটা, এটা হচ্ছে নরমালটা। এটার প্রাইস ভাইয়া? এটা আপনার ৭৬,৯০০, ৩,০০০ টাকা ক্যাশব্যাক দিয়ে ৭৩,৯০০। ৭৩,৯০০। এটা শুধুমাত্র আপনারা যারা সরকারি জব হোল্ডার আছেন এবং যারা ক্রেডিট কার্ড হোল্ডার আছেন, তারাই একমাত্র আপনারা কিস্তির সুবিধাটা পাবেন। এছাড়া আপনারা যারা নর্মাল আছেন, যাদের কি বলে সরকারি জবটা নেই, সেই ক্ষেত্রে তারা আপনারা হ্যান্ড ক্যাশ দিয়ে নিতে হবে। হ্যাঁ, এটা কি সেম না? হ্যাঁ সেম, 465 লিটার। এটা ব্ল্যাক কালার, ওটা সিলভার কালার, এটা ব্ল্যাক কালার। আচ্ছা, এটা সিলভার, আমি যেটা দেখালাম এটা হচ্ছে সিলভার, এটা হচ্ছে ব্ল্যাক। সেম, একই ভিতরের কন্ডিশন এন্ড সবকিছু সেম। প্রাইসও কি সেম? না, প্রাইসে একটু পার্থক্য আছে। এটা হলো 80,900, 3,000 টাকা ক্যাশব্যাক দিয়ে ৭৩,৯০০। এটা কেন প্রাইসটা একটু ডিফারেন্ট? এটা কালারের ভেরিয়েশনের জন্য আমাদের দামটা একটু কালারের উপরে। ব্ল্যাক কালারটা একটু আমাদের বেশি চলে, দেখে এটা প্রাইস চাহিদাটা বেশি আর কি, চাহিদাটা বেশি। এই কারণে মানে কালারের উপরে একটুখানি দাম 19-20 আছে। না হলে দেখেন ভিতরে নিচে মানে ডিপ অ্যান্ড নর্মাল সেম। ঠিক আছে, ডিপ অ্যান্ড নর্মাল একদমই সেম। এই হচ্ছে নর্মালটা, ঠিক আছে। এটাও ইনভার্টার, টুইন কুলিং, ঠিক আছে। আর এটা হচ্ছে পার্পল কালারটা, এটা হচ্ছে পার্পল কালারটা। এটাও হচ্ছে আপনার 465 লিটার, ঠিক আছে। এটার কি প্রাইস একটু ডিফারেন্ট না? হ্যাঁ, এটা ৭৮,৯০০, ৩,০০০ টাকা ক্যাশব্যাক দিয়ে ৭৫,৯০০। এটা হচ্ছে ৭৮,৯০০ টাকা, ঠিক আছে। তো এটা একই সেম। আমরা তিনটাতে দেখলাম, এই তিনটা কিন্তু সেম, এই তিনটা সেম, জাস্ট কালারের একটু ডিফারেন্ট আছে, ঠিক আছে। এখন এটা কত লিটার? ৫৫ লিটার আমাদের। 551 লিটার। এটা বেশ বড় ফ্যামিলিদের জন্য পারফেক্ট। এটা টুইন কুলিং। এটাতে আরেকটা ফ্যাসিলিটি আছে। আচ্ছা, আমরা একটু ফ্যাসিলিটিটা শুনবো ভাইয়ার মুখে। এটা হচ্ছে ডিপটা এন্ড দেন এটা হচ্ছে নরমালটা। এটা ভেজিটেবল বক্সের উপর আরেকটা আছে ফ্রুটস ট্রে আছে। আচ্ছা, এটা হচ্ছে ভেজিটেবল বক্স, দেন এটা হচ্ছে ফ্রুটস বক্স। আরেকটা ছিল অ্যান্টি ব্যাকটেরিয়া প্রোটেকশন। আমাদের যেমন ওইগুলোতে আপনার ব্যাকটেরিয়া প্রোটেকশন নাই আর কি। হ্যাঁ, ওইগুলোতে আছে, বাট এটাতে আবার এক্সট্রা ভাবে আরেকটা দিয়ে দিয়েছে। ওকে, মানে অ্যান্টি ব্যাকটেরিয়া প্রোটেকশন মানে আপনাদের খাবারে কোনো ব্যাকটেরিয়া থেকে এসে প্রোটেক্ট করবে, ঠিক আছে। আর এই যে দেখেন, এখানে কিন্তু 2টা বক্স আছে, ঠিক আছে। এটাতে 2টা বক্স আছে অ্যান্ড এটা হচ্ছে এই সাইডটা, ঠিক আছে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া? এটা ৯৮,৯০০, এটাতে ১,০০০ টাকা ক্যাশব্যাক দিয়ে ৯৭,৯০০। ৯৭,০০০ টাকা ৯০০ পাচ্ছেন যদি আপনারা হ্যান্ড ক্যাশ নেন, ঠিক আছে। আর রেগুলার প্রাইস হচ্ছে ৯৮,৯০০।
এটা হচ্ছে। আর আমি আরেকটা কথা বলে রাখি, জি বলেন। আপনার এই ভিডিও দেখে যিনারা আমাদের শোরুমে ভিজিট করবে, ওনারা আমাদের যে অফারটা প্রাইস আছে তার উপর থেকে 4% ডিসকাউন্ট পাবে। থ্যাংক ইউ সো মাচ। সো আমার ভিডিও দেখে যারা যারা স্যামসাংয়ের এই জয়দেবপুর বিআইডিসি রাইট, বিআইডিসি রোড জয়দেবপুরে যারা ভিজিট করবেন তারা 4% ডিসকাউন্ট পেয়ে যাবেন, ঠিক আছে। সো আমরা এখন চলে যাব ডাবল ডোর ফ্রিজে। হ্যাঁ, ডাবল ডোর, এটা হচ্ছে ডাবল ডোর একটা আমি আপনাদের টুইন কুলিং সম্পর্কে বলছিলাম। এবার আমাদের ডাবল ডোর যতগুলো আছে সবগুলো আমাদের অল অ্যারাউন্ড কুলিং, প্রতিটা চেম্বারের জন্য আলাদা। এটা কোনো বিশেষত্ব আছে? এটা বিশেষত্ব আছে, যেমন আপনার ফার্স্টে যেমন আদার্স ব্র্যান্ডগুলো যদি চিন্তা করেন ওইগুলোতে ফার্স্টে ডিপ কুলিং হয়, দেন নর্মালি আস্তে আস্তে কুলিং হয়। আর আমাদের এটা দুইটা পার্টি সমানভাবে কুলিং হয়। আচ্ছা ঠিক আছে, মানে সমানভাবে, মানে এটা কি ডিপ? এটা একটা ডিপ। আচ্ছা এটা হচ্ছে ডিপ, এই যে ডিপটা, এটা হচ্ছে টুইন, এটা হচ্ছে ডিপটা। আমি টুইন ফ্রিজটা দেখাচ্ছি আপনাদেরকে, ডাবল ডোর ফ্রিজটা দেখাচ্ছি, সরি। আর এটা হচ্ছে নর্মালটা, ঠিক আছে, এটা হচ্ছে নর্মালটা, নর্মালটা জি নর্মাল। এটার প্রাইস কত পড়বে ভাইয়া? এটা আপনার 1,40,900, 4,000 টাকা ক্যাশব্যাক দিয়ে 1,36,900। 1,36,900 টাকা পড়বে যদি আপনারা হ্যান্ড ক্যাশ নেন। আর যারা সরকারি জব হোল্ডার তাদের জন্য কিস্তির সুবিধা থাকছে, অ্যান্ড যারা ক্রেডিট কার্ড হোল্ডার তাদের জন্য কিস্তির সুবিধা থাকছে। সেই ক্ষেত্রে আপনারা কিস্তি কত মাসের নেন? আর কি আপনারা ক্রেডিট কার্ড হোল্ডার যিনারা ওনারা 6 মাসে 0% ইন্টারেস্ট নিতে পারবেন। আর গভর্নমেন্ট জব হোল্ডার যিনারা ওনারা আপনার 50% ডাউন পেমেন্ট দিয়ে বাকি 50% 3 মাসে নিতে পারবেন। ওকে ঠিক আছে। এখন আমরা কি এটা কি সেম? না, এটা হলো ট্রিপল ডোর, এটা হচ্ছে, এটা কত লিটার বলছিলেন? এটা হলো আপনার 700 লিটার আমাদের। এটা 700 লিটার। আর এটা ট্রিপল ডোর, এটা 634 লিটার। 634 লিটার। আচ্ছা এটা হচ্ছে ট্রিপল ডোর, এটা হচ্ছে এক ডোর, এটা হচ্ছে এক ডোর, দেন নিচে হচ্ছে আরেকটা ডোর। আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে ট্রিপল ডোর। আচ্ছা এটা হচ্ছে ডিপ। জি, আপনার পুরোটা ডিপ। আচ্ছা এটা হচ্ছে ডিপটা, পুরাটা ডিপ, ঠিক আছে। এই যে ডিপ, দেন এটা হচ্ছে নরমাল, এটা হচ্ছে নরমাল, আর নিচেও বক্স আছে নরমাল। এটা ভেজিটেবল বক্স। ট্রিপল ডোর থাকার কারণে আপনার ইলেকট্রিসিটিটা একটু কম আসবে এটাতে। এটা ইনভার্টার। হ্যাঁ, আমাদের প্রত্যেকটা ডিজিটাল ইনভার্টার। এটার প্রাইস কত আসতেছে ভাইয়া? এটা 1,99,900। এটাতে 4,000 টাকা ক্যাশব্যাক দিয়ে, মানে এই মাসে মার্চ মাসে আপনার 4,000 টাকা ক্যাশব্যাক দিয়ে 1,95,900। 1,95,900 টাকা পড়বে যদি হ্যান্ড ক্যাশ নেয় কেউ, তাই না? ঠিক আছে। তো এই হচ্ছে ফ্রিজের কালেকশন, স্যামসাংয়ের যে ফ্রিজগুলো আপনাদেরকে দেখালাম। যদি আপনাদের ভালো লাগে এবং আপনারা গাজীপুরের আশেপাশে থাকেন, বিআইডিসি রোড, এটা হচ্ছে বিআইডিসি রোড। তো এখানে আপনারা যদি ভিজিট করেন আমার চ্যানেল থেকে, দীপ্তিস ফ্রেমস থেকে, তাহলে অবশ্যই আপনারা 4% ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে। তো ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আমি আজকে যে ফ্রিজ কালেকশন দেখালাম আমাকে অবশ্যই জানাবেন কেমন লাগলো, এবং আমি আবারও বলে দিচ্ছি যে নাম্বার অ্যান্ড তাদের যে ঠিকানাটা আছে, ডিটেলসটা, অ্যাড্রেসটা আছে, সেটা কিন্তু আমার ডেসক্রিপশন বক্সেই থাকে। অনেকেই জানতে চান যে আপু আমাকে আমাদের নাম্বারটা দেন, আমাদের নাম্বারটা দেন, অ্যাড্রেসটা দেন। আমার কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকে, তবুও আমি পিন পোস্ট করে দিব, আপনারা সেখান থেকে কালেক্ট করে তাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। আমি আরেকটু বলি, আমাদের যে 4% ডিসকাউন্ট পাবেন সেটা হলো আপনার মার্চ মাস এবং এপ্রিল মাস। আমরা মার্চ আর এপ্রিল এই 2 মাসের জন্য আমরা 4% ডিসকাউন্ট আপনাদের ভিডিও দেখেছি। ওকে থ্যাংক ইউ। যদি আমার ভিডিও দেখে কেউ আসেন তাহলে মার্চ অ্যান্ড এপ্রিল এই 2 মাসের মধ্যে ওনারা 4% ডিসকাউন্ট দেবেন, আদারওয়াইজ কোনো মাসেই না, ঠিক আছে। আর এই পর্যন্তই থাকলো আজকে আমার ব্লগটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।